মানুষ বড়ই যাজক প্রাণী ডুবে গেলে জলকে দোষ দেয় হোচট খেলে পাথরকে দোষ দেয় কর্মের দোষ ভাগ্যকে দেয় কিন্তু নিজের ভুলটা কোনো দিনও দেখতে পায় না কাউকে হারানোর ভয়ে যদি বুক ছটফট করে নিঃশ্বাস বন্ধ হয়ে যায় চোখে পানি চলে আসে তাহলে বুঝতে হবে তুমি তাকে সত্যিকারের ভালোবাসো জীবনের প্রতিটা পা খুব সাবধানে কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য একটি কুকুরকে তিন দিন খাওয়ান কুকুরটা আপনাকে তিন বছর মনে রাখবে কিন্তু একজন মানুষকে তিন বছর খাওয়ালেও সে তার নিজের সংকীর্ণ স্বার্থ চরিতার্থ করার জন্য আপনাকে তিন দিনের মধ্যে ভুলে যাবে যাকে আপনি গুহা থেকে টেনে উপরে তুলেছিলেন সেই কিনা উপরে উঠার পর কোনো এক সময় আপনাকে ওই গুহায় ধাক্কা মেরে ফেলে দেবার চেষ্টা করবেন কেননা বর্তমান যুগের স্বার্থধারী মানুষ চেনা বড়ই মুশকিল আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না এমন এক সময় আসবে সে তোমাকেই তোমার ওই কথা দিয়েই আঘাত করবে কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয় কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয় কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয় আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয় ভালো স্ত্রী আর ভালো মিস্ত্রি দুজনেই অনেক দামি কারণ একজন ঘর বানায় আর একজন ঘর সাজায় সম্পর্ক একটা পাখির মতো যদি তুমি তাকে শক্ত করে ধরো তবে সে চাপে মরে যাবে আর যদি খুব হালকা করে ধরো তাহলে সে উড়ে যাবে কিন্তু যদি তাকে খুব যত্নের সাথে ধরো তবে সে থেকে যাবে নিজের বুদ্ধিতে যে কাজ করে সে ভুল করে বেশি কিন্তু আনন্দ পায় প্রচুর জীবনে কাউকে পাওয়ার পরও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো তাহলে একদিন দেখবে জীবনে সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ যে সুন্দর করে সাজে মূর্খ তুমি খোঁজ তাকে যে তোমায় সুন্দর করে বিবাহিতরা ডিভোর্সের চিন্তায় ব্যস্ত আর অবিবাহিতরা বিয়ের চিন্তায় মগ্ন বাচ্চাদের তাড়াতাড়ি বড় হওয়ার চিন্তা আর বড়দের শৈশবে ফিরে যাওয়ার চিন্তা চাকরিজীবীরা কাজের চাপে চিন্তিত আর বেকারদের চাকরি পাওয়ার চিন্তা গরিবদের বড়োলোক হওয়ার চিন্তা আর বড়লোকেরা শান্তির খোঁজে ক্লান্ত জনপ্রিয় ব্যক্তিরা লুকানোর ঠিকানা খোঁজে আর সাধারণেরা জনপ্রিয় হওয়ার জন্য বিভোর শান্তি কারোই নাই একদিন সোনা লোহাকে বলল আমাদের দুজনকেই লোহার হাতুড়ে মারা হয় কিন্তু তুমি এত চেঁচাও কেন লোহা তখন বলল নিজেকে যখন নিজের কেউ মারে তখন ব্যথা অনেক বেশি লাগে